चैनल बेंगली ब्लग मित्ती आशा फर्स्ट अफ अल सरि कारण एत दिन पर आर ब्लगिंग कन्टिन्यू करछि कारण तोमादेरके आगे भिडियोते ही बोलेछि प्रचंड एक बीजी शेड्यूलर मध्य दिए जाच्छि। एनीवेज तो आज के किन्तु तोमादेर सबार जन्य आबार एक नतून ब्लग निये हाजिर हो गेलाम। आज के घूम थेके अनेक सकाल सकाल उठे गिये एखन बजे 8:30 मतो साढ़े सातटार मध्य किन्तु घूम थेके उठे एकदम फ्रेश हो गेछि। तो आज के एक लम्बा प्लान रही है सेटा होच्छे पूजो शपिंग। तोमादेरके आमी आगे भिडियोते बोलेछिलाम जे नेक्स्ट भिडियो किन्तु काछाकाछि मध्य कोथाओ एकटा जाब शपिंग रिलेटेड। तो आज के आमी निजेर जन्य शपिंग करते जाब नट ऑनलि शुधु निजेर जन्य मा तारपर ठाकुमा भाईयेर अलरेडी शपिंग हो गेछे आज के इच्छे रही है माँ ठाकुमार जो किचु केंार तारे निजे ना एका जा रिया और तारे रियार माँ आई मिन कमरा तीन जन जाब भीषण एक्साइटेड रही कारण मने मन एक प्लान रही है जो एक जिनिस किनबो एखन तुम्हारे बोलो ना केंार समय तक तुम्हारा देखे नियो। जैक पुजो शपिंग कार कार अवश्य कमेंट कर जानिओ और कार कार आमार मतो अवस्था मैं एखो किच्छू शपिंग होनी तरह कमेंट कर जानिओ। तो आज के तीनटे मध्य बैरिए जाब कारण ये समय मैं प्रचंड भीड़ हो जाए हावड़ा मैं एत जैम थे वही तीनटे साढ़े तीनटे बड़नो मान बाड़ी आस्ते आस्ते साढ़े सातटा आठटार मत हो जाए जैक तई तीनटे मध्य बेड़ानों प्लान रही है। तो बेड़ानों आगे जो काजगुलो करा से काजगुलो कमप्लीट करब जेको जगह जावर आगे जावर जो तरह पुजो आस स्किन केयर हेयर केयर तो मस्ट आमार काछे स्किन केयर बोलते तो तुम्हारा जान जस्ट फेस वाश और मुखटा के मोटामोटी जल दिए भालो करे धोआ कैक बार और हाँ इदानी किन्तु आमी रात्रि बेला एक स्किन केयर करछि सेटा होच्छे चंदन। हाँ माझे साझे आमी दिनेर बेलाओ दी चंदनेर साथे काचा हलुद एकसाथे माने चंदनेर साथे बेटे आमी मुखे दिच्छि तो भीषण ही एक इफेक्टिव होम रेमेडी भीषण ही भालो चंदनेर गुणागुण तो तुम्हारा सबाई जानो नतून करे बलार मतो किछुई नेई बाट हाँ ये हमें माझे साझे एम रात्रि बेलाओ यूज करछि। एनीवेज हाँ ये तो गल स्किन केयर एबारे आसि आजकल एक हेयर केयर करब से हे मेथी एट आगे करतम बाट वही समय अभाव यहाँ करा उठे ना बाट हाँ आज के जेहतु एक्सट्रा को काज हमें रखी तेज आज के मेथी और पेयजर रस दुटो के एकसाथे हेयर केयर हिसाब से यूज करब। तो एक बारे मेथीटा किन्तु आमी रात्रि बेला निजे ही रेखे सेटा तोमादेर साथे शेयर करे दिच्छी सेई टिप्सटा आमी निये रेखेछिलाम कल के राते। तो एक बारे मेथीटा लागिए तोमादेर साथे आमी आबारो देखा करी चलो तबे। तो तोमरा एखाने देखते पाच्छो आमी एखाने चा चामचेर दू चामचेर मतो मेथी निये निएछि मेथीटाके आमी एखन ओवरनाइट भालो करे जल दिए भिजिए राखबो। ए मेथीटा आमी कल के यूज करबो तो तक तुम्हारे साथ सबटाई शेयर करब। तो चलो मेथीटा के पुरो एक रातर जो भिजिए रख देखते ही पाच मेथीटा के भलोक पेस्ट कर नहीं तरह एक पेज़ रस क्योंकि एड कर भलोक माथाय लागिए नहीं घंटार जो रखब तपर शुक्र गेले शैम्पू करब। तो तुम्हारे साथ बारे शैम्पू कर लाच कर शपिंग करते बैरिए देखा करी देखते ही पाच यूर्ते बैरिए पड़े बड़नर आगे प्रचंड जोरे बिस्टि रास्ताघाट देखे बुझते ही पाच रास्तार अवस्था एके बारे खराब एखान तो हेटे हेटे अत दूर जावा एकदम ही सम्भव नय। बाय द वे आज किन्तु बाड़ीर सामने आई मीन मेन रोड थेके अटोते उठिनी मेन रोड थेके अटोते उठले आरेक बार अटो चेंज करते हतो ओइजन्य हेटे हेटे फार्मेसी पर्यन्त गिएछिलाम तारपर ओखान थेके एक अटो पुरो ट्रेंजेर सामने गिए आमादेर नामाबे। जाइ होक भेबेछिलाम बेरोते ही पारबो ना कारण बृष्टिटा कन्टिन्यू होच्छिलो हठात करे बृष्टिटा एकटु थामलो तखनी चटजलदि एकदम रेडी हये बेरिये पड़लाम। तो एबार किन्तु ट्रेंडसे पौंछे गेछि एखाने किन्तु कलेक्शन बेश भालोई लागछिलो बाट आमी तो चारिदिक खुजछिलाम जे जिनिसटा आमार दरकार आई मिन आमी सरु स्लीवसेर मध्ये गाउन बोलो बा चुड़िदार बोलो एरकमई नेवार इच्छा छिलो चारिदिके खुजछिलाम। तो आमी काकी रिया सबाई जे जार पछन्द मतो जिनिस देखछिलाम देखते पाच्छो पिछनेर ओई महिलाटा आमार दिके केमन घुरे घुरे ताकाछिलो। एनीवेज एबार एदिके एकटु टपेर कलेक्शनो देखछिलाम जेगुलो मोटामुटी भालोई छिलो बाट हाँ এগুলো তো আর পূজোর জন্য নিতে আসেনি পূজোর জন্য যেগুলো মানে নিতে চাইছিলাম সেগুলো কিন্তু একদমই আমার চোখে পড়ছিল না। তো যাই হোক এটা সেকেন্ড ফ্লোর ছিল এখানে একটু ঘোরাঘুরি করলাম।
তো বেশিরভাগ দেখছিলাম চারিদিকে উইন্টার কালেকশন রাখা। আমি বুঝতে পারছি না এখন চারিদিকে পুজোর কালেকশন ছেড়ে বেশি উইন্টার কালেকশন কেন চোখে পড়ছে। হঠাৎ করে এই সুন্দর শর্ট ওয়ান পিসটা আমার চোখে পড়লো, যেটা কিনা দেখতে ভীষণই সুন্দর লাগছিল। এটা একটা রেইনবো কালারের মধ্যে ছিল, অনেকগুলো কালার মিক্স ছিল। শুধু এটা নয়, এর পিছনে একটা হলুদ রঙের রয়েছে, দাঁড়াও তোমাদের আমি বের করে দেখাচ্ছি। এগুলো খুব সুন্দর ছিল, বাট এগুলো তো এখন নেব না, তবুও মানে দেখতে খুবই ভালো লাগছিল। যে কোনো পার্টি ওয়্যারের জন্য কিংবা পুজোর জন্য ঠিকঠাকই রয়েছে। বাট হ্যাঁ, যেহেতু এরম কিছু নেব বলে ডিসাইড করে তো আসিনি, এটাও কিন্তু খুব সুন্দর লাগছিল। যাই হোক, তারপরে আরেকটু এদিক ওদিক ঘোরাঘুরির পর আবার নিচের ফ্লোরের দিকেই যাব। নিচে কিন্তু বেশ ভালো ভালো এথনিক ওয়্যার কালেকশন রয়েছে, বাট হ্যাঁ প্রাইসটা বেশ হাই প্রাইস। মানে হ্যাঁ জানি কোয়ালিটি ভালো, বাট তবুও মানে প্রাইসটা অনেকটাই হাই। এবার এদিকে দেখতে পাচ্ছি কিছু শাড়ি কালেকশন রয়েছে, মানে এগুলো একটা সাইড করে রাখা, একদম কোনায় রাখা ছিল। এগুলো আই থিঙ্ক কি বলে হ্যান্ডলুমও ছিল, গামছা ছাপার মতো লাগছিল, এগুলোর নাম আমি ঠিক জানি না। এদিকে অনেক সুন্দর সুন্দর এথনিক ওয়্যার ছিল, বাট ওই সেম অনেক হাই রেঞ্জের মধ্যে ছিল। তো এই মুহূর্তে ভাবছিলাম যে যা নিতে আসলাম সেগুলো তো কিছুই দেখতে পেলাম না, চারিদিকে সব ভ্যারাইটি অফ কালেকশন রয়েছে, বাট নিজের পছন্দের মতো কিছুই পেলাম না। তারপর ট্রেন্স থেকে বাইরে বেরিয়ে গেলাম, এবার একদম সামনের দিকে হেঁটে যাব, মানে নিচে তাকেই হাঁটতে হচ্ছিল কারণ চারিদিকে জল কাদায় মানে কি বলবো একাকার হয়েছিল। তো এবার একদম সামনের দিকে এগোতে থাকলাম, কারণ সামনে বিশাল ছিল, ভেবেছি যে ওখানে গিয়ে একটু কালেকশন দেখা যাক। তো দেখতেই পাচ্ছ বিশালে চলে এসেছি, মানে বৃষ্টি তো ভালোই হয়েছে সেটাও বুঝতেই পারছো, চারিদিকে বেশ জল রয়েছে। তো বিশালে এসে দেখছি এখানে কালেকশন তো আরও অনেক বেশি খারাপ কালেকশন, মানে পুরনো পুরনো সব কালেকশনগুলো রয়েছে, যেগুলো কিনা সেই পয়লা বৈশাখের সময় এসে দেখেছিলাম, ওগুলোই মনে হচ্ছে এখনও দেখতে পাচ্ছি। তো হ্যাঁ, এখানে এই কালেকশনগুলো একরকম লাগছিল, দেখতে পাচ্ছ আবার এইদিকে হুডি কালেকশন রয়েছে, মানে উইন্টার কালেকশন কিন্তু এখানেও রয়েছে। এনিওয়েজ, এই ড্রেসটা কিন্তু জাস্ট একটু পছন্দ হয়েছিল বলেই ট্রায়াল দিয়েছিলাম। এটা একটা কি বলবো, সামনে এটা একটু এরকম, এটাকে কি স্টাইল বলে আমি জানি না, বাট এটা মানে ভালো লাগছিল। বাট তারপর কিন্তু আরও একটা ড্রেস ট্রায়াল দিয়েছিলাম, এটাও বেশ ভালো লাগছিল, বাট না এটাও তো নেওয়া যাবে না, কারণ আমি এখনও মেইন ড্রেসটাই তো নিতে পারলাম না। তারপর চলে আসলাম আমাদের স্টেশন, মানে স্টেশনের গলিতে একটা ফেমাস চপের দোকান। এই দোকানের চপ মানে অসাধারণ, এক একটা চপ এক এক রকম ভালো খেতে। তো কাকি আই থিঙ্ক এটা কিসের চপ খেলাম, মোচা আই থিঙ্ক, হ্যাঁ একদম গরম গরম মোচার চপ। আর এই কাকুর দোকানের একটা স্পেশালিটি রয়েছে, একটা আলাদা একটা চাটনি থাকে আর তার সাথে একদম ফ্রেশ স্যালাড থাকে। তো গরম গরম চপ খেয়েছিলাম, মোচার চপ, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ওখানে অনেক সিঙ্গারা রাখা, মানে সবে আমরা এসে দাঁড়িয়েছি আর সাথে সাথে কিন্তু এই চপগুলোও এনে রাখলো, এই যে দেখতেই পাচ্ছ। তারপর চপটা খাওয়ার পর কচুয়ার অটোতে এসে বসলাম, কারণ ভেবেছিলাম যে লাস্ট আর একটা দোকানেই যাব। হাসাহাসি করছিলাম কারণ বেকার বেকার আসা হলো, কিছুই তো কেনাকাটা করতে পারলাম না। তো কচুয়ায় আসা মাত্রই সবার ফার্স্টেই কাকি বলছিল কাকির ফুচকা খেতে ইচ্ছা করছে। এবার কাকির ফুচকা খেতে ইচ্ছা করছে, আমরা দুজন কি তাকিয়ে থাকবো, এরকমটা তো একদমই হতে পারে না। কাকি জল ফুচকা খেয়েছিল, বাট আমি আর রিয়া দই ফুচকা খেলাম অনেক দিন পর। কাকুকে জিজ্ঞাসা করলাম, কাকু আপনার দোকানে কি দই ফুচকা পাওয়া যায়? তো কাকু বললো হ্যাঁ পাওয়া যায়। তো ভালোই হলো, বেশ জল ফুচকা খাওয়াটা আমি কদিন একটু স্কিপ করবো, কারণ মাঝে পরপর জল ফুচকা খাওয়া হয়ে গেছে। তো ওই জন্যই ভাবলাম যে দই ফুচকাটা খাই। তো কাকু তো বানানো স্টার্ট করেছে, দেখতেই পাচ্ছ ফুচকাটা দেখে তো ভালোই ক্রাঞ্চি লাগছিলো। তো দেখা যাক খাওয়ার পর খেতে কেমন হয় সেটাও তোমাদের বলবো। দই ফুচকা খাই না বহুত দিন হয়ে গেছে, এখনও মনে আছে মানে 2017-তে আমাদের কচুয়া থেকে একবার আমি আর রিয়া পরপর দুবার একই সময় দই ফুচকা কিনে খেয়েছিলাম, মানে দই ফুচকাটা এত ভালো লেগেছিলো সেই কথা আমি আর রিয়া কখনোই ভুলতে পারি না। যাই হোক, ওই কথাটা মানে যখন দই ফুচকা খাই ওই কথাটা মনে পড়ে যায়, তাই জন্য তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম। তো যাই হোক, ফুচকার প্রিপারেশন চলছে, মানে এদিকে তো একদম জিভে জল চলে আসার মতো অবস্থা, কারণ ফুচকার দোকানের সামনে দাঁড়িয়ে বুঝতেই পারছো ওয়েট একদমই করা যায় না। তবু অপেক্ষা করছিলাম, কাকু স্টেপ বাই স্টেপ এটা সেটা ওটা সব কিছুই দিচ্ছিল ভরে ভরে। এবার আই থিঙ্ক ঝুড়ি ভাজা দিচ্ছে, তো তারপর আশা করি চাটনি টক দই আর সস দেবে। বাট হ্যাঁ, ভীষণই একদম কম কোয়ান্টিটি, মানে এখানে পাঁচটার দাম 20 টাকা। আই থিঙ্ক হয়তো আমাদের এখানে তা তবুও হয়তো 20 টাকায় পাঁচটা পাওয়া যাচ্ছে, অন্য সব জায়গায় হয়তো তাও না।
যাই হোক, লোক তো সামলানো যায় না, ফুচকার দোকানে এসে দাঁড়িয়ে থাকাটা একদমই অসম্ভব ব্যাপার। তো আই থিঙ্ক এই সময় কাকু চাটনি দিয়ে দিল। চাটনি দেওয়ার পর এবার কিন্তু কাকু দইটা দেবে, দইটা সবার লাস্টে দেবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপর আবার তোমাদের সাথে আমি কথা বলতে চলে আসব। এতক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি দই ফুচকার প্লেটটা আমার হাতে এসে পৌঁছালো। দেখতেই পাচ্ছ ভীষণই ডিলিশিয়াস লাগছে, খেতেও বেশ ভালো ছিল। আসলে এই ফুচকার দোকানের উল্টো দিকেই একটা জামা কাপড়ের দোকান ছিল, যেখান থেকে রিয়ারা মাঝে সাঝেই টুকটাক কেনাকাটা করে। এবার ওই দোকানটাতে লাস্ট মানে দেখার জন্যই আসা। এবার এখান থেকে ফুচকাটা খেয়ে নেওয়ার পর ওই দোকানটাতে যাওয়া হয়েছিল, বাট ওখানে তেমন কিছু পছন্দ হয়নি, আমি কোনোরকম ভিডিও ক্লিপসও আর করিনি। তো এবার বাড়ির দিকেই আসছিলাম। তো বাড়িতে আসার পথে মানে ওই নবরণ সঙ্গের সামনে একটা মেলা হচ্ছিলো, এইখানে মেলা কিন্তু এই ফার্স্ট টাইম, কখনো এখানে মেলা হতে আমি অন্তত দেখিনি। বাড়িতে চলে এসেছি, বাট হ্যাঁ আজকের দিনটা কি বলবো, মানে সকালবেলা কিন্তু বৃষ্টি ছিল না, বাট যেহেতু কন্টিনিউ তিন চার দিন ধরে বৃষ্টি হয়ে আসছে, এবার আড়াইটা তিনটের সময় যখন মানে বেরোনোর প্ল্যান ছিল, তার ঠিক আধ ঘন্টা আগে থেকে বৃষ্টি স্টার্ট হয়ে গেল। এবার ভাবছি যে যাওয়া হবে কি হবে না, বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে। তারপর যখন বৃষ্টিটা একটু কমেছে, তখনই কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম। ফার্স্টেই তো গেলাম ট্রেনসে, মানে যেটা হচ্ছে হাবড়া জয়গাছির ওখানে। তো ওখানে গিয়ে মোটামুটি কালেকশন তো তোমরা টুকটাক দেখলে, কালেকশন কিন্তু ভালো ছিল, বাট আমি যেটা কিনবো বলে গিয়েছিলাম সেটা কিন্তু আমি পাইনি। মানে আমি একটু সরু স্লিভসের মধ্যে একটা চুড়িদার কিনতে চাইছি, যে সেটা আবার এমনও ভেবেছিলাম যে যদি লং স্লিভসের মধ্যে একটু ডিপ নেকের মধ্যে হয়, বাট আমি যেরকম টাইপের চাইছি আমি ওরকম একটুও দেখতে পাইনি। তো ট্রেনস থেকে বেরিয়ে তারপর বিশালে গেলাম, ওখানে তো ওখানে কালেকশন আমার একটুও ভালো লাগেনি, ট্রেনসে তাও কালেকশন অনেক ভালো, বাট হ্যাঁ যেটা আমি চাইছি ওটা পাওয়া যায়নি। বাট বিশালে কালেকশন মানে কি বলবো, সেই পুরনো পুরনো সব কালেকশন। তারপর তো এক্সট্রা রাস্তাঘাটে কোনো ভিডিওই করতে পারিনি, কারণ চারিদিকে জল কাদা, মানে একদম বিচ্ছিরি অবস্থা রাস্তাঘাটের। তো তারপর ওখান থেকে দেখলে চপ খেলাম, তো চপ খেয়ে এবার সোজা চলে আসলাম কচুয়ায়, কচুয়া মানে ফার্মেসিতে। ওখানে কিন্তু একটা জামা একটা ভালো দোকান রয়েছে, মানে ওয়েস্টার্ন কালেকশন, ইন্ডিয়ান কালেকশন, মানে ইন্ডিয়ার ওয়্যার সবই রয়েছে। বাট ওই দোকানে এসেও ভেবেছিলাম যে ওই সরু স্লিভসের মধ্যে যদি পাই, কিংবা ডিপ নেকের মধ্যে যদি পাই, ফ্লু মানে ফুল স্লিভস হলেও নিয়ে নিতাম, বাট যেরকম চাইছি ওরকম কোথাও পাইনি। বাই দ্য ওয়ে আরেকটা কথা, সেটা হচ্ছে আমি ট্রেনসে গিয়েও দেখেছি যে মানে বেশিরভাগই দেখছি উইন্টার কালেকশন। আমি জানি না কেন উইন্টার কালেকশন এরা পুজোর সময় কেন এত মানে বিশেষ করে সামনেই উইন্টার কালেকশনে বেশি চোখে পড়ছে। তো কিছু করার নেই, কিছুই কেনাকাটা হয়নি, মা ঠাকুমার জন্য আর নিইনি, ভেবেছিলাম যে একবারেই নেব, তো আবার হয়তো এই সপ্তাহে লাস্টের দিকে যেতে পারি। আর কিছু বলার নেই, আমার আমিও কিছু কিনিনি, রিয়াও কিন্তু কিছুই কেনেনি, ও যেরকম চাইছে ও কিন্তু পছন্দ মতো কিছুই পায়নি।
মানে একটা আজও আজকে একটা এক্সপিরিয়েন্স, মানে কিছুই কেনা হয়নি, জাস্ট গেলাম ঘুরলাম দেখলাম চলে আসলাম। এই হচ্ছে আজকের গল্প। দেখেছো শুরুতে বলেছিলাম যে এই এই করবো, বাট হয় না, নিজের প্ল্যান মানে নিজের প্ল্যান ওয়াইজ কিন্তু কিছুই হয় না, আলটিমেট যেটা হওয়ার সেটাই হবে, সেটাই হয়েছে। তো যাই হোক, বাড়ি চলে এসেছি, আজকে এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আর ভিডিওটা বড় করছি না। কিছু কেনাকাটা হয়নি, বাট প্রচণ্ড টায়ার্ড লাগছে, কারণ আশেপাশে অনেক দোকানে ঘুরেছি যে যদি কোথাও পছন্দের জিনিসটা পেয়ে যাই, বাট আলটিমেট কোথাও পাইনি। তো আজকের এই ব্লগ ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার এই ভিডিওটিতে একটি লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমাদের সাথে আমার আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, বাই।